বাংলাদেশে ঘূর্ণিঝড় বা বন্যার মতো দুর্যোগের চেয়েও এখন বড় আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে আকাশের বজ্র। কিন্তু সামান্য সচেতনতা আর কিছু কৌশল মানলেই রক্ষা পাওয়া সম্ভব এই নির্মম ঘাতকের হাত থেকে। বজ্রপাত থেকে বাঁচতে সবচেয়ে বড় হাতিয়ার হলো সঠিক সময়ে সতর্ক হওয়া। আবহাওয়াবিদদের মতে আকাশে কালো মেঘ জমলে বা বিদ্যুৎ চমকাতে দেখলে 30-30 নিয়ম অনুসরণ করা জরুরি। অর্থাৎ বিজলি দেখা 30 সেকেন্ডের মধ্যে শব্দ শুনলে নিরাপদ আশ্রয়ে যেতে হবে এবং শেষ বজ্রধ্বনি 30 মিনিট পর পর্যন্ত বাইরে বের হওয়া যাবে না। খোলা মাঠ, বড় গাছ বা বৈদ্যুতিক খুঁটি থেকে দূরে থাকা এবং নিকটস্থ পাকা দালানে আশ্রয় নেওয়াই সবচেয়ে নিরাপদ। যদি আশপাশে কোনো পাকা ঘর না থাকে তবে মাটিতে শুয়ে না পড়ে 2 পা জড়ো করে কানে হাত দিয়ে হাঁটু গেড়ে নিচু হয়ে বসে পড়ুন। বজ্রপাতের সময় ইলেকট্রনিক ডিভাইস এবং চার্জে থাকা মোবাইল ফোন ব্যবহার থেকে বিরত থাকুন। সম্ভব হলে মেইন লাইনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিন। এ সময় মাছ ধরা বা নৌকা চালানো থেকে বিরত থাকতে হবে এবং নদী বা পুকুর থেকে দ্রুত স্থলে উঠে আসতে হবে। গাড়ির কাজ বন্ধ রাখুন এবং ধাতব কোনো অংশ স্পর্শ করা থেকে বিরত থাকুন। আকাশের বিদ্যুৎ হয়তো থামানো সম্ভব নয়, কিন্তু সতর্ক থাকলে প্রাণহানি অবশ্যই কমানো সম্ভব। তাই নিজে জানুন এবং অন্যদেরও এই জীবন রক্ষাকারী তথ্যগুলো জানিয়ে সচেতন করুন। নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।